যে কোনো ব্র্যান্ডের ফোনগুলো কাজ করা হয়, আইসির কাজগুলো করা হয়, ব্যাটারি চেঞ্জ করা যায়, ব্রোকেন ডিসপ্লে চেঞ্জ, এ টু জেড পর্যন্ত। এটা হলো আরিয়ানের দোকান, হলো সব কাজ করা হয়, বিশেষ করে আইসির ল্যাব। এটা হলো আমাদের আইসি জনিত কাজের জন্য সবগুলো কাজ এখানে করা হয়। আপনি যে কোনো ফোন নিয়ে আসতে পারেন, 199টা ফোনও কি করে দিব, এটা গ্যারান্টি আমি দিতে পারি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রনি বলে একটা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও মোবাইল সার্ভিসিং। যখন আমরা একটি মোবাইল কিনি, কিন্তু খুব শখ করে কিন্তু একটা মোবাইল কিনি, আর সেই মোবাইল যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে কিন্তু আমাদের মোবাইলটি নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু বাংলাদেশে 90% মোবাইল সার্ভিসিং সেন্টার আছে, কিন্তু আমরা কিন্তু জানি না যে আপনার মোবাইলটা কিভাবে ভালো টেকনিশিয়ান দ্বারা আপনার মোবাইলটি সারিয়ে নিতে পারেন। এখানে এক্সপার্ট টেকনিশিয়ান দ্বারাতে মোবাইল সার্ভিসিং করা হয়। এখানে মাত্র 5 মিনিটের ভিতরে কিন্তু আপনার মোবাইল সারিয়ে নিতে পারেন আরিয়ানের দোকান থেকে। তো আজকে আমরা দেখব এখানে কি ধরনের মোবাইল সার্ভিসিং হয় এবং কি ধরনের সার্ভিসিং ওনারা করে থাকে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। সঞ্জয় ভাই কেমন আছেন? জি ভালো আছি। আপনি ভালো আছেন? আরিয়ানের দোকানে আসলাম মোবাইল সার্ভিসিং এর সেন্টারে। জি আমাদের কিছু দর্শকের উদ্দেশ্যে যদি আপনার ঠিকানাটা যদি বলতেন, যে দর্শক কিভাবে আপনার দোকানে আসতে পারে। আমাদের দোকান হাতিরপুল মোতালে প্লাজা, ফার্স্ট ফ্লোর, 206 নম্বর দোকান, আরিয়ানের দোকান। বাংলা মোটর নামতে পারে, শাহবাগ, কাটাবন, বাটা সিগন্যাল, এলিফেন্ট রোড, যে কোনো জায়গায় লোকেশন বললেই হবে মোতালে প্লাজা কোথায়, সবাই দেখিয়ে দিবে। এটা হলো একবারে সহজ। ইচ্ছা করলে কারণ বাজারের সিগন্যালও জিজ্ঞাসা করলে হবে মোতালে প্লাজা কোথায়, সবাই দেখিয়ে দিবে। এটা হলো আমাদের এরিয়ার লোকেশন। আর মূলত কি ধরনের মোবাইল সার্ভিসিং আপনার করে? আমাদের এখানে অল ব্র্যান্ডের কাজগুলো করা হয়, স্যামসাং, আইফোন, ভিভো, ওপো, এমআই, তারপর টাচ, ডিসপ্লে, ব্যাটারি, এ টু জেড পর্যন্ত যে কোনো ব্র্যান্ডের কাজগুলো করা হয়। যে কোনো ব্র্যান্ডের ফোনগুলো কাজ করা হয়, আইসির কাজগুলো করা হয়, ব্যাটারি চেঞ্জ করা যায়, ব্রোকেন ডিসপ্লে চেঞ্জ, এ টু জেড পর্যন্ত। এটা হলো আরিয়ানের দোকান, হলো সব কাজ করা হয়, বিশেষ করে আইসির ল্যাব। এটা হলো আমাদের আইসি জনিত কাজের জন্য সবগুলো কাজ এখানে করা হয়। যেমন এখানে আমার কাছে একটা ফোন আছে এই মুহূর্তে, স্যামসাং A50, গ্যালাক্সি A50। হ্যাঁ, এই ফোনটা কিন্তু নিয়ে আসছে, কিন্তু উনি কিন্তু গাজীপুর থেকে নিয়ে আসে, উনিও একজন টেকনিশিয়ান, বাট এই ফোনটা কিন্তু শর্ট। হ্যাঁ, এই ফোনটা কিন্তু এই যে জাস্ট এখানে আছে, লোক আছে, বাট এই ফোনটা কিন্তু শর্ট আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এইটা হলো আমি গ্রাউন্ড করলাম, নেগেটিভ প্লেন, এই যে পজিটিভ প্লেনে এই যে আমি ধরলাম, এই যে দেখেন এখানে কারেন্ট টানতে আছে অটো 6-7। তারপরে এই যে দেখেন পাওয়ার সাপ্লাই, দেখেন অটো, এখানে হলো ভোল্টেজ 4.1, আর এখানে কিন্তু সে কারেন্ট টানতেছে 7 ভোল্ট। সে এইটার জন্যই ফোনটা কিন্তু অন হচ্ছে না, তার মানে ফোনটা কিন্তু শর্ট আছে। এই ফোনটা শর্ট থাকার কারণে, এই বোর্ডটা শর্ট আছে, এই বোর্ডটা শর্ট থাকার কারণেই কিন্তু ফোনটা কিন্তু চালু হচ্ছে না। কিন্তু সেই ফোনটা কিন্তু আমি কিন্তু এখন কাজ করব। এখানে আমার কাছে এই যে দেখেন, এখানে আমার কাছে আরেকটা সিম সেট আছে। এই কাজটা কিন্তু বোলার থেকে আসছে, বোলার থেকে, হ্যাঁ বোলার থেকে আসছে। এটা কিন্তু এই যে পাওয়ার আইসি অলরেডি দেখেন, এই যে আমি কিন্তু খুলছি। হ্যাঁ, এই পাওয়ার আইসি কিন্তু এটা আমি চেঞ্জ করব কিন্তু। হ্যাঁ, এখানে আইসি জনিত যত কাজ করা হয় সব মানে কাজ এখানে করা হয় আর কি, সব ধরনের কাজগুলো করে। আর এখানে যারা কাজ করে দক্ষ টেকনিশিয়ান এখানে না, উনি সরাসরি আসছে এখানে আমাদের ব্লগ দেখে, হ্যাঁ আমাদের উনি ব্লগ দেখে আসছে আর কি, এখানে ব্লগ দেখে আসছে আর কি। উনি ইচ্ছা করলে উনি ইচ্ছা করলে কুরিয়ার সার্ভিস করে, হ্যাঁ কুরিয়ার সার্ভিস করতে পারে। আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা, সব ধরনের সিস্টেমই আমাদের এখানে আছে। আপনারা চাইলে এখানে আমাদের দক্ষ টেকনিশিয়ান সবাই এখানে, যেমন আমি নিজে এই লাইনে প্রায় 14-15 বছর ধরে কাজ করতেছি। এখানে যে আরেকজন আছে, এখানে সবাই দক্ষ টেকনিশিয়ান দ্বারা আরিয়ানের দোকানে পরিচালিত হয়। আমি আপনাকে কাস্টমারদের উদ্দেশ্যে হয়তো একটা কথা বলতে পারি, আপনি যে কোনো ফোন নিয়ে আসতে পারেন, 199টা ফোনও কি করে দিব, এটা গ্যারান্টি আমি দিতে পারি। যদি ফোন গ্যারান্টি বলতে কি, যদি আপনি এখন ঘাইটা নিয়ে আসছেন, বিভিন্ন জায়গায় দেখিয়ে নিয়ে আসেন, সেটা তো আর হবে না। ওইগুলো হয় বা সময় বেশি লাগে, কষ্ট হয় করতে। ফ্রেশ কন্ডিশন ফোন সব জায়গায় কিন্তু মোবাইলের সার্ভিসটা ঠিক না। এখন দক্ষ টেকনিশিয়ান কাস্টমার তো কিছু সমস্যা, যে ধরনের সার্ভিসিং আপনি করে থাকেন, আমার মনে হয় আমরা সবসময় আপনাদের তো ভিডিও করে যাচ্ছি। হ্যাঁ, তা তো অবশ্যই। এখানে আসলে কাস্টমার মেশিন দ্বারা, আমি এখানে আপনাকে বলি একটা, কাস্টমার এখানে কে দক্ষ টেকনিশিয়ান কাস্টমার কি চিনে? মার্কেট তো বড়, দক্ষ টেকনিশিয়ান তো কাস্টমার চিনে না। এখন তো ভাবে সবাই কাজ জানে, কে কতটুকু কাজ জানে, কাজের বিখ্যাতর নাম কি, কাজের পরিচয়। সমস্যা হলে এখন তো কেউ তো বলবে না এখানে ভালো কাজ করি, এমুকে ভালো কাজ করি, সেটা তো আর কেউ বলবে না। যখন এক জায়গা থেকে কাজটা আরেক জায়গায় নিতেছে, তখন যে হয়তো বুঝতে পারতেছে সে কাজটা একটু কম বুঝি। আর আমি তো বলতেছি আপনাকে, ফ্রেশ কন্ডিশন ফোন হলে 199টা ফোন ওকে হবে, বাট হ্যান্ড অফ নট, মানে ওয়াটার ড্যামেজ ছাড়া। অনেক ফোন ঘাইটা নিয়ে আসে, ওগুলো হয়
তাহলে একটু কষ্ট হয়ে যায়। আর ফ্রেশ কন্ডিশন ফোন হলে প্রত্যেকটা ফোন হতে হয়, যে কোনো ব্র্যান্ডের ফোনগুলোই কমপ্লিট করে দেবে আশা করি, এটা গ্যারান্টি আমি দিতে পারি। আর আমাদের কাজের জন্য গ্যারান্টি থাকে, 1 মাসের গ্যারান্টি থাকে। হার্ডওয়্যারের যত কাজ করি 1 মাসের গ্যারান্টি দেওয়া থাকে। যদি 1 মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, কাস্টমার নিয়ে আসবে সেকেন্ড টাইম, যদি সলভ না করে দিতে পারি, যত টাকা দিবে সম্পূর্ণ টাকা রিটার্ন করে দিবে। 1 মাসের গ্যারান্টি দিয়ে থাকে। এই গ্যারান্টিটা কিন্তু কেউ দেয় না, এটা কিন্তু হ্যাঁ দেয় না। সার্ভিসিংয়ের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দেয় না। এটা কিন্তু আমরা কাস্টমারের সুবিধার্থে অথবা স্যাটিসফাই করার জন্য। যদি আপনার লোক একটা অ্যাড করুন, কিন্তু আমরা মোবাইল কিন্তু খুব স্বাদের একটা শখ করে মোবাইল কিনি, কিন্তু আমরা যখন নষ্ট হয়ে যায় আমরা কিন্তু কার কাছে যাবো আর কি ধরনের সার্ভিসিং কার কাছে যাবো, অনেক সময় কিন্তু ঠিক মতন আমরা সার্ভিসটা পাই না, দক্ষতা কোনো আমরা সার্ভিসিং টেকনিশিয়ান আমরা পাই না। না না, তার জন্য কিন্তু আরিয়ান একটা বেস্ট একটা, হ্যাঁ আরিয়ানের দোকান হ্যাঁ বেস্ট সেন্টার। আমিও এটা বলবো, আরিয়ানের দোকান বেস্ট সেন্টার, অ্যাটলিস্ট সার্ভিসিংয়ের জন্য বেস্ট সেন্টার। আমি তো বললাম সবাই এখানে, আপনি চাইলো যে কোনো বাংলাদেশের যে কোনো টেকনিশিয়ানদের সাথে যারা এখানে আছে টাকা দিয়ে কাজ করতে পারবে। ইভেন এই যে মিটারের নাম, অনেক টেকনিশিয়ান আছে, আপনি যাচাই করেন, বিভিন্ন মার্কেটে যেয়ে যাচাই করেন, এটা মিটার নামে বলে মিটার, এটা মূলত নাম কি সেটাও কিন্তু বলতে পারে না। এখানে আমি 2টা মিটারই এখানে আমার কাছে আছে, এগুলো মূল নামটা অনেক টেকনিশিয়ান জানে না। এটার মাপ যে বুঝবে পারফেক্টলি, এই মিটারগুলোর মাপ যে বুঝবে, এটা ডিজিটাল, এটা হলো ডিজিটাল, এটা হলো অ্যানালগ, এইগুলোর মাপ যে বুঝবে তার জন্য কাজটা একেবারে সহজ। আপনি যদি রোগ যদি না ধরতে পারেন, আপনি কাজ করবেন কিভাবে? রোগ ধরতে পারলে আপনার কাজটা আপনার জন্য সহজ। আপনি রোগ না ধরতে পারলে আপনি কাজটা কিভাবে মানে সমস্যাটা সমাধান করবেন? আমরা জানি যে আপনার আরিয়ানের দোকানে সবচেয়ে অরিজিনাল পাসপত্র এখন গ্লাস সব অরিজিনাল, ডেফিনেটলি 100%, কোথাও এরকম অরিজিনাল পাওয়া যায় না। ডেফিনেটলি 100% অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করে থাকি। কাস্টমার অনেক সময় ডিসপ্লের ক্ষেত্রে সেটা হলো একটু আলাদা, যদি অরিজিনাল প্রোডাক্ট নেয় তাহলে অরিজিনালটা দিব, যদি মার্কেটেরটা নেয় তাহলে মার্কেটেরটা দিব। কাস্টমার এখানে একটা ডিসপ্লে কিন্তু 2-3টা কোয়ালিটি হয়। এখন কাস্টমারকে আমি বললাম অরিজিনাল দিব, অরিজিনাল বলে যদি আমি ডুপ্লিকেটটা যদি ধরে দিই, কপিটা যদি ধরে দিই, এরকম কিছু যদি প্রমাণ করতে পারে কাস্টমার, তাহলে 50,000 টাকা জরিমানা দিব। না, এটা দেয় না। আমি অরিজিনাল, আপনি আমার কাছ থেকে ডিসপ্লে নিয়েছেন অরিজিনাল, দামও রাখলাম অরিজিনাল, হ্যাঁ আপনার মার্কেটের কপিটা দিয়ে দিলাম, আমি মার্কেটের ভালোটা দিয়ে দিলাম। যদি এরকম কিছু প্রমাণ করতে পারেন তাহলে 50,000 টাকা জরিমানা দিব ডিসপ্লের ক্ষেত্রে। আর আইসি ডেফিনেটলি 100%, আইসি কিন্তু কপি হয় না, ঠিক আছে? আইসি কিন্তু অরিজিনাল আইসি দিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি, কিন্তু এটার গ্যারান্টি মনে করেন দিতে পারি। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। কাজের দিক দিয়ে প্রত্যেকটা টেকনিশিয়ানই এখানে মানে অভিজ্ঞ টেকনিশিয়ান এখানে, কিন্তু আপনারা আসেন, সরাসরি আসেন, সস্তায় সার্ভিস পাবেন। আমাদের কিন্তু স্লোগ্রাম, হ্যাঁ আমাদের কিন্তু স্লোগানেই কিন্তু সস্তায় সার্ভিস দেওয়া আছে। এটা কিন্তু আমাদের সস্তায় সার্ভিস দিয়ে থাকি আমরা, যতটুকু সম্ভব কাস্টমারকে স্যাটিসফাই করার কিন্তু চেষ্টা করি, সস্তায় সার্ভিস দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমরা ব্যাটারির জন্য 2 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে থাকি, 1 ইয়ার্স ওয়ারেন্টিও দিয়ে থাকি। সেটা হলো ব্যাটারি কিছু কোয়ালিটি আছে, কোয়ালিটির মেনটেন্যান্সের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা সার্ভিসটা দিয়ে থাকি। কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি, যেমন আইফোন, স্যামসাং, ওপো, ভিভো কিছু সেটার কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে থাকি। ব্যাটারি যদি না ফুইলা যায় তাহলে আপনার ব্যাটারির সমস্যা হলে আমরা 2 বছরের ভিতরে যতটা ব্যাটারি লাগবে না, কোথাও দেয় না। আমরা 2 ইয়ার্স কাস্টমার সুবিধার্থে দিই, হ্যাঁ কাজের পরেই শেষ না, অনেক জায়গায় দেয় 1 সপ্তাহ 15 দিনের ভিতরে দেয়। আমরা 2 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, ব্যাটারি যদি ফুইলা না যায়, তাহলে আমরা মানে কোনো টাকা নিব না। হ্যাঁ ফোনের কিন্তু একটা ব্যাটারি মেইন, হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা জিনিসই, ফোনের কি ইলেকট্রনিক জিনিস প্রত্যেকটা জিনিসই ব্যাটারি ছাড়া তার ফোনটা চালু হবে না। ব্যাটারিটা কিন্তু একটা কারেন্ট, হ্যাঁ তা প্রত্যেকটা জিনিসই দরকার, না হলে তো আপনার হবে না। তো আপনি ডিসপ্লেটা না থাকলে কি ফোন চলবে? আপনি তো কিছু দেখবেন না। মানে প্রত্যেকটা জিনিসই আসলে দরকার ফোনের জন্য, সেই জন্য আমরা 2 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে দিই কাস্টমারের সুবিধার থেকে। আপনারা আসেন, সমস্যা নেই, নির্বিধায় কাজ করে। হ্যাঁ আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, যদি চাইলে আপনি কুরিয়ার সার্ভিসও নিতে পারেন। আমাদের হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বারও আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। কাজের উপরে ডিপেন্ড করে, সাথে সাথেই ম্যাক্সিমাম 90% কাজ সাথে সাথেই আমরা ডেলিভারি দিয়ে দিই। না কাজে মানে 90% কাজ সাথে সাথে আমরা ডেলিভারি দিয়ে দিই। এখন যখন স্টোরেজ সিপিউর কাজ করি তখন হয়তো একটু সময় লেগে যায়, তোকে তো সময় সর্বোচ্চ 2-1 দিন সময়, হ্যাঁ 1-2 দিন রাখতে হয়। কাজের উপরে ডিপেন্ড করে 90% কাজ দিয়ে দিই, সাথে সাথে ডেলিভারি দিয়ে দিই। 10% কাজ হয়তো আমরা একটু প্যানিংয়ে রাখি, কারণ ওই কাজটা একটু ক্রিটিক্যাল হয়ে যায়, ওই ক্ষেত্রে হয়তো 1-2 দিন একটু সময় নিই, সেটা কাস্টমারদের সাথে বললেই আমরা সময় নিই।
ভাই দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন যে কেউ যদি এখানে আসতে চায় কিভাবে আসতে পারে? দর্শকদের উদ্দেশ্যে বলবো আমাদের লোকেশন হচ্ছে বাংলা মোটর নামতে পারবেন, কাটাবন নামতে পারবেন, শাহবাগ নামতে পারেন, কাটাবন কারণ বাজারের সিগন্যাল, তারপরে হাতিরপুল মোতালে প্লাজা ফার্স্ট ফ্লোর 206 নাম্বার দোকান। হ্যাঁ, যে কোনো মানুষকে বলে, যে কোনো দোকান থেকে বলে মোতালে প্লাজা সবাই দেখে দেবে। হ্যাঁ, মোতালে প্লাজা আরিয়ানের দোকান 206 নাম্বার 5-6 আমাদের ফার্স্ট ফ্লোর। সবসময় তো কাস্টমার প্রচুর থাকে আপনাদের। হ্যাঁ, কাস্টমার থাকে। আমাদের সার্ভিস ভালো দিলে অবশ্যই কাস্টমার আসবে। আমি যদি আপনাকে সার্ভিস ঠিক মতন না দিই তাহলে কাস্টমার আসবে কোথাও? কোনো কাস্টমার আসবে না। তো ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আপনিও ভালো থাকেন।